নমস্কার, আমি ডক্টর রাকেশ মণ্ডল। আমরা যখন খাবার এবং ফল খাই, অনেক সময় আমাদের প্রিয় ডগ আমাদের সামনে থাকলে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে। আদর করে আমরা অনেক সময় আমাদের খাবার এবং ফলের কিছু অংশ ওদের মুখেও তুলে দিই। আসলে অজান্তেই আমরা ওদের মুখে বিষ তুলে দিই। কারণ বেশ কিছু খাবার এবং ফল আমাদের জন্য উপকারী হলেও আমাদের প্রিয় ডগের জন্য মারাত্মক ক্ষতিকারক। কারণ বেশ কিছু খাবার এবং ফল ডগকে খাওয়ালে ওদের অ্যাকিউট কিডনি ফেলিওর হতে পারে, এমনকি মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। কোন কোন খাবার এবং ফল কতটা পরিমাণে খাওয়ালে ডগের অ্যাকিউট কিডনি ফেলিওর হয় এবং ডগ মারা যায়, তা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এই রকম সচেতনতামূলক আরও ভিডিও পেতে হলে অবশ্যই আপনাদের প্রিয় চ্যানেল টক টু ভেট অ্যান্ড এমিটি অফ পেট সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টাচ করুন। আমাদের উদ্দেশ্য আপনাদের সচেতন করা। ডগকে যেসব খাবার খাওয়ালে ওদের শরীরে কিডনি ড্যামেজ হতে পারে, তার মধ্যে প্রথমেই বলবো চকলেটের কথা। চকলেটে কোকোয়া থাকে। কোকোয়াতে থিওব্রোমিন এবং ক্যাফিন থাকে। ডগ থিওব্রোমিন হজম করতে পারে না, তাই ডগ চকলেট খেলে চকলেটে থিওব্রোমিন ডগের কিডনিকে এফেক্ট করে, ফলে কিডনি ড্যামেজ থেকে অ্যাকিউট কিডনি ফেলিওর হতে দেখা যায়। ডগ চকলেট খেলে চকলেট খাওয়ার 6 থেকে 12 ঘন্টার মধ্যেই ওদের শরীরে লক্ষণ প্রকাশ পায়। শরীরে অস্থির ভাব দেখা যায়, বমি করতে পারে, ক্ষুধা মন্দা হতে দেখা যায়, পাতলা পায়খানা করতে পারে, এমনকি শরীরে খিঁচুনি হতে দেখা যায়। কিডনিতে মূত্র উৎপাদন ক্রমশ কমতে থাকে এবং পরবর্তীকালে কিডনিতে মূত্র উৎপাদন প্রায় বন্ধ হয়ে যায়, ফলে অ্যাকিউট কিডনি ফেলিওর হতে দেখা যায় এবং ডগ মারা যায়। কতটা পরিমাণে শরীরে থিওব্রোমিন প্রবেশ করেছে তার উপর বিষক্রিয়া নির্ভর করে। দেখা গেছে মিল্ক চকলেটের তুলনায় ডার্ক চকলেটে থিওব্রোমিন বেশি পরিমাণে থাকে। পরীক্ষার ফলে দেখা গেছে 20 mg পার কেজি বডি হিসেবে ডগকে থিওব্রোমিন খাওয়ালে ডগের শরীরে বিষক্রিয়া হতে দেখা যায় এবং 100 mg থেকে 500 mg পার কেজি বডি হিসেবে ডগকে থিওব্রোমিন খাওয়ালে ডগের অ্যাকিউট কিডনি ফেলিওর হতে দেখা যায় এবং এক্ষেত্রে মৃত্যু অনিবার্য। আঙ্গুর এবং কিশমিশ। আঙ্গুর এবং কিশমিশের কোন উপাদান ডগের কিডনিতে এফেক্ট করে তা সঠিকভাবে জানা না গেলেও ডগকে আঙ্গুর এবং কিশমিশ খাওয়ালে আঙ্গুর এবং কিশমিশ খাওয়ার 6 থেকে 12 ঘন্টার মধ্যেই ওদের শরীরে লক্ষণ প্রকাশ পায়। শরীরে অস্থির ভাব দেখা যায়, বমি করে, পেটে ব্যথা হয়, ক্ষুধা মন্দা হতে পারে এবং শরীরে খিঁচুনি হতে পারে, শরীরে ডিহাইড্রেশন হতে দেখা যায়। 24 থেকে 72 ঘন্টা পর ডগের কিডনিতে মূত্র উৎপাদন প্রায় বন্ধ হয়ে যায়, ফলে অ্যাকিউট কিডনি ফেলিওর হতে দেখা যায় এবং ডগ মারা যায়। তাই ডগকে একটিও আঙ্গুর এবং কিশমিশ এবং আঙ্গুর এবং কিশমিশ যুক্ত খাবার যেমন কেক, কুকিজ ইত্যাদি কখনোই খাওয়াবেন না। দেখা গেছে 8 কেজি ওজনের ডগকে 4টি আঙ্গুর খাওয়ালেই ডগের মৃত্যু ঘটতে পারে। লবণযুক্ত খাবার। ডগের কিডনির সমস্যা থাকলে ডগকে কখনোই লবণযুক্ত খাবার দেবেন না। লবণযুক্ত খাবার খাওয়ালে ওদের শরীরে সোডিয়ামের মাত্রা বেড়ে যায় এবং ওদের শরীরে সোডিয়াম আয়ন পয়জনিং হতে পারে, ফলে ডগের ব্লাড প্রেসার বেড়ে যায়, ফলে ডগের কিডনি ড্যামেজ অর্থাৎ কিডনি ফেলিওর ঘটতে পারে। দেখা গেছে ডগকে 2 থেকে 3 গ্রাম পার কেজি বডি ওয়েট হিসেবে খাবার লবণ খাওয়ালে ডগের শরীরে অস্থির ভাব, ক্ষুধা মন্দা, পাতলা পায়খানা, বমি, খিঁচুনি ইত্যাদি সমস্যা হতে দেখা যায় এবং ডগকে 4 গ্রাম পার কেজি বডি ওয়েট হিসেবে খাবার লবণ খাওয়ালে ডগ কোমাতে চলে যায় এবং ডগ মারা যায়। আপনার প্রিয় ডগের কিডনি ঠিক রাখতে হলে আপনার প্রিয় ডগকে কখনোই চকলেট, আঙ্গুর, কিশমিশ এবং চকলেট, আঙ্গুর, কিশমিশ যুক্ত খাবার খাওয়াবেন না এবং ওদের খাবারে খাবার লবণ দেবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ও কমেন্ট করুন এবং পেট প্যারেন্টদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।